ভীষণ খিদে পেয়েছিল। করে দিলে আবেগ খুললি কেন? আজকের এই ভিডিও দেখে আপনার ঠিক আমাকে এই কথা বলতে মনে হবে। সাবাস! প্রথমে এই ওয়েবসাইটটা দিয়ে চলে যাবে, দিয়ে এখানে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে চার্জিং কানেক্ট করার যে ভয়েসটা দিতে চাইছেন, দিয়ে এখানে জেনারেটর ক্লিক করে এটাকে সেভ করে নেবেন, দিয়ে ডাউনলোড করে নেবেন। ডিসকানেক্ট করার জন্য যে ভয়েসটা দিতে চাইবেন সেই ভয়েসটা টাইপ করে ডাউনলোড করে নেবেন। এর আগে আপনাকে একটা কাজ করতে হবে। ঠিক আছে, নিচে লাল কালারের বাটনটা দেখতে পাচ্ছেন, দাবিয়ে দিন। ওকে, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটিকে ওপেন করবেন, যে যে অ্যাক্সেসগুলো চাইছে সেগুলোকে দিয়ে দেবেন। দিয়ে কানেক্টে সিলেক্ট করে কানেক্টের ভয়েসটা দিয়ে দেবেন এবং ডিসকানেক্টে ক্লিক করে ডিসকানেক্টের ভয়েসটা দিয়ে ওকে করে দেবেন। ব্যাস হয়ে যাবে। তারপর দেখতে পাবেন চার্জে লাগালেই ভীষণ খিদে পেয়েছিল। এই ভয়েসটা বলবে, আবার চার্জিং থেকে বের করে দিলে আবেগ খুললি কেন? এই ভয়েসটা বলবে। তো এই ট্রিকটার জন্য একটা লাইক তো অবশ্যই